৭৫,০০০ টাকার খাবার খাওয়ানোর পরে গিয়ে চিনতে পারছেন যে কোনটা পুরুষ এবং কোনটা মহিলা। তখন হচ্ছে পুরুষগুলো আলাদা করে বিক্রি করছেন ৩৫ টাকা পিস, ৩৪ টাকা কিনে। পাখিটা সুস্থ থাকে, ঠান্ডা লাগে না, এন্টারাইটিসের সমস্যাটা নাই, তখন কিন্তু ডিমটা বেশি আসবে। ইউটিউব দেখে আপনারা খামারে না এসে বাস্তব অভিজ্ঞতা নেবেন। হচ্ছে আপনার আশপাশে যারা খামারে আছে তাদের কাছে যাবেন। ইউটিউব থেকে হচ্ছে আপনারা একটা প্রাথমিক একটা ধারণা পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল। আমি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের কপালেশ্বর গ্রামে। এখানে একটি কোয়েল পাখির খামারে আছি। এখানে প্রায় ৩৫০০ মতো কোয়েল পাখি এখন আছে। এর আগে আমরা একটা প্রতিবেদন দিয়েছিলাম, এটা হচ্ছে হাফেজ হাসান নুরি ভাইয়ের হচ্ছে খামার। অনেকেই হচ্ছে জানতে চান কোয়েল পাখি কোথায় পাওয়া যাবে এবং রানিং ডিম পারে কোয়েল পাখি আপনারা খুঁজেন অনেকেই। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে এখান থেকে হচ্ছে হাসান নুরি ভাই কিছু কোয়েল পাখি বিক্রি করবেন। সেটা কেন বিক্রি করবেন সে বিষয়টা হচ্ছে আমরা জানবো, এবং হচ্ছে কতদিন বয়স চলতেছে, কোয়েল পাখির বর্তমান ডিমের বাজার এবং লালন পালন নিয়ে হচ্ছে হাসান নুরি ভাইয়ের সাথে কথা বলবো। আশা করি যারা কোয়েল পাখি পালতেছেন এবং যারা কোয়েল পাখি পালবেন তাদের জন্য ভিডিওটা খুবই উপকারী হবে। তো না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে আমরা হাসান নুরি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সুন্দর খামার, পাখিগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। এর আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম তো যে এখন কতগুলো পাখি আছে এবং হচ্ছে কত পার্সেন্ট ডিম পাচ্ছেন? এখন আমার এখানে ৩৫০০ থেকেও কিছু কম আছে। ৩৫০০ থেকে কিছু কম আছে। এখন আমি পাখিটা রানিং মোটামুটি আমি ২৫০০ ডিম পাইতেছি। ২৫০০-এর মতো ডিম পাইতেছেন, তার মানে 60 থেকে 70% ডিম আপনি পাচ্ছেন। এখন এখানে কয় শিফটের পাখি আছে আপনার? এখানে আছে ৩ শিফটের পাখি আছে। প্রথমে লইছি ১৪০০, তারপরে লইছি ৩০০০, এরপরে লইছি আবার ১৪০০। বাকি পুরুষগুলো বিক্রি করার পরে আমার অবশিষ্ট এডি আছে। মানে আচ্ছা, আপনারা যে পাখি কিনেন, যখন পাখি কিনেন বাচ্চা কিনেন তো আপনারা? জি জি, বাচ্চা কিনেন। মূলত কতদিন বয়সের বাচ্চা কিনেন? তখন আমাদেরকে বইলা দেয় যে ২৫ থেকে ৩০ দিন, অথচ আমরা ১৫ থেকে ২০ দিনের পাখিটা পাই। ১৫ থেকে ২০ দিনে পাখিটা পান। মানে যে হ্যাচারি থেকে কিনেন বা যে দলালের মাধ্যমে আপনারা কিনেন, ওরা হচ্ছে বলে দেয় যে ২৫ থেকে ৩০ দিনের পাখি, এবং আপনারা আনার পরে হচ্ছে দেখেন যে এটা ১৫ থেকে ২০ দিন সর্বোচ্চ এর ভিতরে হয়। এবং আনার পরে কয় দিনের ভিতরে ডিম আসে আপনাদের? দেখা যায় ২০ থেকে ২৫ দিন, কোন সময় ৩০ দিনও লাগে। ৩০ দিনও লাগে। তার মানে ফুল প্রোডাকশনে আসতে কতদিন লাগে? ফুল প্রোডাকশনে আসতে আরো ১ মাস লেগে যায়। তার মানে হচ্ছে ২০ দিনে পাখি হইলে আরো ১ মাস, মানে ১.৫ মাসের মতো লাগে। ১.৫ মাস থেকে ২ মাস লাগে ফুল প্রোডাকশন আসতে। ফুল প্রোডাকশন আসতে ২ মাসের মতো লাগে। তো এখানে যে আপনি ৩ শিফটের পাখি বলতেছেন, ৩ শিফটের পাখি কতগুলা পাখি কতদিনের বয়সের পাখি চলতেছে এখন? এখন তো ৩টা আমার একসাথে মিলিত আছে। জি, সেই হিসাবে প্রথম যেটা ছিল ওইটা আমার কোরবানি পরপরই লস ছিল। আচ্ছা। তারপরে আবার ১ মাস পরে লইছি, এরপর আবার ১ মাস। এখন এবার এসে গিয়া হবে লাস্টে যেটা লইছি এটা ফুল প্রোডাকশন কাছাকাছি আইসা পড়তেছে। আচ্ছা, আর আগের যে লাস্টে যেটা লইছেন এটা কতদিন বয়স চলতেছে? এটা এখন ৫০ থেকে ৬০ দিন হবে। ৫০ থেকে ৬০ দিন। আচ্ছা, আর এর আগের গুলো হচ্ছে এর আরো ১ মাস করে গিয়া বলছে আপনি? ১ মাস না, ১৫ দিন ২০ দিন এরকম। তার মানে টোটালি হচ্ছে ৩ মাস, সর্বোচ্চ ৩ মাস। সর্বোচ্চ যেটা আছে এটা ৩ মাস হবে। ৩ মাস থেকে ৩.৫ মাস। ৩.৫ মাস হবে না, 3 মাস হবে। কোরবানির পরে দিয়ে তো লইছি। কোরবানির পরে লইছেন। আচ্ছা, যাই হোক, কতগুলা পাখি বিক্রি করবেন বলতেছিলেন? আমার টার্গেট, যেহেতু আপনি আসছেন একটা ঘর দেখছেন, আমার নতুন একটা ঘর করছি, আমার এখন একটু সমস্যা, সে কারণে আমি ৫০০ পাখি বিক্রি করলে সমস্যাটা সমাধান হয়ে যাবে, আমি চলতে পারবো, কোনো সমস্যা হবে। আচ্ছা, এই ৫০০ পাখি আপনি বিক্রি করতেছেন, আমরা একটা ঘর দেখলাম, ওই ঘরটা কেন করছেন? এবং হচ্ছে ওই ঘরটা আমি যেহেতু যে ঘরটার মধ্যে দাঁড়ায় আছি, এই ঘরটার মধ্যে আমি মুরগি পালতাম, ব্রয়লার খামারি ছিলাম আমি। আচ্ছা, এখান থেকে আমি তো কোয়েল পাখির খামারি হয়ে গেছি। এখন চাইতেছি যে যেহেতু শীতের সিজন আসছে, অল্প কিছু ব্রয়লার পালি। তার মানে হচ্ছে আপনি কোয়েল পাখির সাথে পাশে একটা করতে চাইতেছেন, মানে ব্রয়লারটাও আপনি পালবেন, ব্রয়লার মুরগিটা। বর্তমানে তো ব্রয়লারের বাজারটাও আমরা দেখতেছি ভালো, এবং শীতে একটা ভালো বাজার থাকে ব্রয়লারের মনে হয়। শীত পর্যন্ত হয়, এজন্য চাইছি যে নতুন ঘরটা করছি, ইমার্জেন্সি আমি কিছু বাচ্চা নিব। আচ্ছা, ইমার্জেন্সি কিছু বাচ্চা নেবে, যে জন্য হচ্ছে আপনি ৫০০ মতো পাখি বিক্রি করবেন আপনি বলতেছেন। আচ্ছা হাসান নুরি ভাই, আমরা একটা বিষয় জানতে চাই যে এই যে আপনি বলতেছিলেন যে পুরুষ পাখি হচ্ছে আসে, তো আপনারা যদি ৩০০০ পাখি নেন, এখান থেকে কতগুলো পুরুষ আসার সম্ভাবনা থাকে বা আসে? আমি যে সময় লইছি ৩০০০ থেকে ১৬০০ পাইছি পুরুষ পাখি। ১৬০০ পুরুষ পাখি? পুরুষ পাখি পাইছি। আচ্ছা, এই পুরুষ পাখিগুলা, এই যে এত পরিমাণে পুরুষ পাখি হওয়ার কারণ কি? কারণ যে দিছে সে কিন্তু এবারে কিনা দিছে, বাইচা দিছে না। বাইচা দিছে না? বাইচা দিছে না। তার মানে হচ্ছে হ্যাচারি থেকে ওরা বাচ্চা কিনা দেয় নাই, বাইচা সে দেখছে যে কোন জায়গার মধ্যে কমে বাচ্চা পাবে,
যে যার মধ্যে কমে বাচ্চা পাইছে ওই বাচ্চাটাই আমাদেরকে দিচ্ছে, কিন্তু বাচ্চা দেয় না। যে বাচ্চা দিত আরো রেট বেশি দিলেও সমস্যা আছে। তার মানে হচ্ছে আপনারা যারা হচ্ছে বাচ্চা কিনবেন, বাচ্চা যারা কিনবেন তারা সঠিক মাধ্যম থেকে কিনবেন। কেন? কারণ হচ্ছে এই যে ভাই যে বিষয়টা বললো যে মানে বাচ্চাটা কেনার মধ্যে ইচ্ছে ঝামেলা, যে দালালের মাধ্যমে কিনেন সেই দালাল দেখা গেছে 2 টাকা লাভের বেশির জন্য হচ্ছে এভারেজে বাচ্চা কিনে নিয়ে আসতেছে হ্যাচারি থেকে। তখন হ্যাচারির মালিকরা হচ্ছে 2 টাকা কম হলেও দেখা গেছে পুরুষ পাখি এটার সাথে অ্যাড করতে পারে বেশি, সেজন্য চোরাও দিয়ে দিচ্ছে। কিন্তু এখানে আলটিমেটলি লসের সম্মুখীন হচ্ছে খামারিরা। কিন্তু দেখেন 3000 পাখি থেকে 1600 পাখি যদি পুরুষ হয়, তার মানে হচ্ছে এখানে কতগুলো টাকা লস হয়েছে। আপনারা এই যে পুরুষ পাখিটা কখন থেকে চিনেন যে এটা পুরুষ? এটা 30-এর পর থেকে মোটামুটি সুন্দর চেনা যায়। 30-এর পর থেকে হচ্ছে চেনা যায়, 30 দিন বয়সের পর থেকে। কিন্তু আপনারা তো পান 15 থেকে 20 দিনের পাখি, যে জন্য তো বোঝার কোনো উপায় থাকে না, একবারে ছোট ছোট ছিল। এই পুরুষ পাখিগুলো হচ্ছে পরে কত করে বিক্রি করেন এবং কিরকম বাজার পান? 35 টাকা করে বিক্রি করছি। 35 টাকা। বাচ্চা কিনছিলেন কত বাচ্চা করে? কিনছি 34 টাকা করে। 34 টাকা করে বাচ্চা কিনা 35 টাকা করে মানে 30 দিন বয়স পালার পর যে আরো 70-75 হাজার টাকা যখন খাওয়াইছি, 1400 পাখি নিয়েছিলাম 3000, ওই পাখিগুলো আমার 75,000 খাওয়ার পরে তারপর আমি বিক্রি করতে পারছি। মানে 75,000 টাকার খাবার খাওয়ানোর পরে গিয়ে চিনতে পারছেন যে কোনটা পুরুষ এবং কোনটা মহিলা। তখন হচ্ছে পুরুষগুলো আলাদা করে বিক্রি করছেন 35 টাকা পিস। 34 টাকা কিনা প্রায় হচ্ছে 75,000 টাকার খাবার খাওয়াছেন 3000 পাখিকে। 40,000 টাকা, এখানে 1000-এর লস। 1000-এর লস হচ্ছে 40,000 টাকা। তাই এখানে কিন্তু একটা লসের সম্ভাবনা আছে। যারা সরাসরি বাচ্চা কিনেন, যদি এই যে পুরুষ এবং মহিলা বাচ্চা যদি একুরেট ভাবে যদি না কিনতে পারেন, 1000 কোয়েল পাখিতে 100 কোয়েল পাখি বা 150 কোয়েল পাখি পুরুষ হইতে পারে। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু 1000 পাখি থেকে যদি 500 কোয়েল পাখি যদি আপনার পুরুষ হয়, তাহলে এখানে কিন্তু ব্যাপক একটা লসের সম্ভাবনা থাকে। 1000 কোয়েল পাখি আপনারা কেনার পর থেকে খাবার মানে ডিম আসা পর্যন্ত, মানে যেখানে হচ্ছে খাবারের টাকাটা আসে এবং কিছু টাকা লাভ আসে পর্যন্ত কত টাকা খরচ হয়? আমরা যদি 1000 পাখি কিনি তখন আমাদের 35 টাকাই ধরেন। হ্যাঁ, 35,000 টাকা লাগবে। তারপরে এই পাখিটা 70 থেকে 75,000 টাকা লাগবে ডিমে আসতে। মানে 35 টাকার পরে হচ্ছে আরো 40,000 টাকার মতো, 40 থেকে 45,000 টাকার মতো লাগবে আপনার ডিমে ফুল প্রোডাকশন নিয়ে আসতে। তার মানে হচ্ছে এখানে 80,000 টাকার মতো যাচ্ছে হচ্ছে 1000 কোয়েল এখানে পাখি। আবার আরো কিছু ঘাটতি আছে, যেহেতু আপনি 1000 পাখি আনবেন, 150 থেকে 200 পাখিতে অবশ্যই হবে পুরুষ হবে। তখন এই মহিলা পাখিটা যে আছে এটার ঘাটতিটার উপরে কিন্তু ওইটা গিয়ে পড়বে। হ্যাঁ, এটাও কিন্তু ওটার উপরে পড়বে। হ্যাঁ, তার মানে এখানে একটা পাখি দেখা গেছে আপনার ফুল ডিমে আসতে প্রায় হচ্ছে 60 দিনের মতো লাগতেছে এবং হচ্ছে একটা পাখি পার পাখিতে হচ্ছে 80 থেকে 90 টাকা খরচ হয়েছে। আচ্ছা হাসানুর ভাই, তাহলে 1000 কোয়েল পাখি পালতে যদি 80,000 টাকা যায়, তাহলে হচ্ছে 80,000 টাকা কিন্তু আমার ইনভেস্ট। এখানে ইনভেস্ট হয়ে গেল 80,000 টাকা। পরে হচ্ছে আমি ডিম পাওয়া শুরু করলাম। আপনারা বলতেছেন যে 80 থেকে 90% ডিম আসে, আরো বেশি আসে। আরো বেশি আসে, অবস্থা ভালো থাকে, সুন্দর পরিবেশ থাকে, তাহলে কিন্তু 75 যদি ফার্মের অবস্থা যদি ক্লিয়ার থাকে এবং পাখি যদি মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, সবকিছু মিলে হচ্ছে এগুলি হচ্ছে পরিচর্যার উপর ডিপেন্ড করে। দেখা একটু সুস্থ রাখতে পারে, পাখিটা সুস্থ থাকে, ঠান্ডা লাগে না, এন্টারাইটিসের সমস্যাটা নাই, তখন কিন্তু ডিমটা বেশি আসবে। তখন দেখা গেছে 90 থেকে 95% ডিম আসে। আচ্ছা, তো 90 থেকে 95% ডিম আসলে তখন হচ্ছে আপনারা 1000 পাখিতে হচ্ছে, আমরা গত ভিডিওতে একটা হিসাব দিয়েছিলাম, প্রায় 600 থেকে 700 টাকার মতো আপনাদের লাভ হয়। এটা তো আপনার যদি পাখি সুস্থ থাকে তাহলে কিন্তু একটা 1000 পাখি থেকে আপনার কোনো ব্যক্তি 30,000 কামাইতে পারবে। কিন্তু আমরা তো সর্বনিম্ন যেটা এটা বলছি, আমরা তো মূলত হচ্ছে মানুষকে বোঝানোর স্বার্থে এবং হচ্ছে সঠিক হিসাবে স্বার্থে হচ্ছে অনেক সময় কম হিসাবটা দেওয়ার চেষ্টা করি। ডিম যদি কম আসে তাহলে এটা কোন যাবে, আবার কোন সময় বেশি হইলে 1000 পাখি 1000 টাকা লাভ। আপনি যে হিসাবটা দিয়েছিলেন 15 থেকে 20,000 টাকা 1000 পাখি থেকে হচ্ছে লাভের সম্ভাবনা, এবং হচ্ছে এটা সর্বনিম্ন হিসাব দিয়েছিলেন। যদি বাজার ভালো থাকে তাহলে হচ্ছে 30,000 টাকা মতো হয়ে যায়। 80 টাকা পিস যদি আমরা বিক্রি করতে 2 টাকা 80 পয়সা বা 90 পয়সা, তখন কিন্তু 1000 থেকে 1000 টাকাই থাকবে। 2 টাকা 80 পয়সা 90 পয়সা বাজার যদি থাকে। কিন্তু আমাদের এই গাজীপুর অঞ্চলে দেখলাম যে বাজার কম, কিন্তু অন্য অঞ্চলে দেখলাম যে বাজার বেশি, 3 টাকা করেও দেখলাম যে কোয়েল পাখির ডিম বিক্রি হচ্ছে। আমরা দেখি, কিন্তু আমাদের বাজারটা তো এখন দেখতেছেন এখন আবার 2.5 টাকা উঠছে। হ্যাঁ, বাজারটা একটু কমে গেছিল, 20 পয়সা এসে পড়ছে, 20 পয়সা এসে পড়ছিল, একটু বাড়তেছে এখন। কিন্তু অন্য অঞ্চলে বেশি, আমাদের অঞ্চলে কম হওয়ার কারণ কি? এটা এখানে পর্যাপ্ত পরিমাণ ব্যবসায়িক নাই, সীমিত কয়েকজন আছে, তারা সিন্ডিকেট করে ব্যবসাটা ইয়া করে রাখতেছে। তার মানে হচ্ছে যারা ডিমের ব্যবসাটা করতেছে তারা সিন্ডিকেটের মাধ্যমে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে আটা করতেছে আর কি, যে এই রেটটা কমায় রাখতেছে ওরা। ঢাকার বাজার দেখি আমরা 70 টাকা আর আমরা পাইতাছি 20 টাকা, কিন্তু আমাদেরকে বলে না। নরসিংদীর ভিডিও দেখলাম তাদের 3 টাকা করে বিক্রি করে,
এই তো কিন্তু আমরা 3 টাকা করে কখনো বিক্রি করতে পারিনি। তার মানে হচ্ছে আমাদের এলাকায় কোয়েল পাখির কিন্তু মোটামুটি ভালো খামার আছে আমাদের এলাকায়, এখন তো অনেকগুলো পর্যাপ্ত পরিমাণ খামার হয়ে গেছে। খামার হয়ে গেছে। কিন্তু এই যে ডিমের ব্যবসা এরা মূলত হচ্ছে এই সিন্ডিকেটটা করার কারণে আপনারা এখান থেকে পর্যাপ্ত পরিমাণ প্রফিট পাচ্ছেন না, এবং পর্যাপ্ত পরিমাণ যে রেটটা সেই রেটটা আপনারা পাচ্ছেন না মনে হচ্ছে। এখন এই জায়গার মধ্যে অনেক ব্যবসায়ীরা করে, কিন্তু তারা যদি এদিকে আসতো আমাদের কাছ থেকে ডিমটা নিত, তাহলে আমাদের ব্যবসাটা একটু সুন্দর হইতো, লাভটা বেশি পেতাম। আমরা ওইখানে যে ঘরটা দেখলাম আপনার, এই ঘরটা হচ্ছে কত ফিট বাই কত ফিট করেছেন? ওটা করছি 34 ফিট লম্বা, আর পাশে আছে 15 ফিট। 15 ফিট। তো এখানে কতগুলো ব্রয়লার পালতে পারবেন? ব্রয়লার 500 ব্রয়লার পালতে পারবো। 500 ব্রয়লার পালতে পারবেন। 500 ব্রয়লার পালতে পারলে এটা থেকে হচ্ছে 500 ব্রয়লার যদি পালেন 34 ফিট, কত স্কয়ার ফিট হচ্ছে এটা? এটা 495 স্কয়ার ফিট হয়েছে। তাহলে 5 স্কয়ার ফিট একটা ব্রয়লার মুরগি তো 1 স্কয়ার ফিট থেকে একটু বেশি লাগে জানি আমি। বেশি লাগে শীতের দিন আসলে আবার 1 স্কয়ার ও ফিট। শীতের দিন আবার 1 স্কয়ার ফিটে পালা যায়, হ্যাঁ ঠিক রাইট কথা বলছেন আপনি। জি হাসান নুরি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুন্দর কথা বলেছেন এবং আপনার অসাধারণ একটা খামার, এবং আপনি খামার নিয়ে হচ্ছে আছেন এবং নতুন করে আবার খামার বাড়াচ্ছেন, দেখিও খুব ভালো লাগলো। সুপ্রিয় দর্শক, যারা বাচ্চা খুঁজেন বা রানিং ডিমের পাখি খুঁজেন, তারা হাসান নুরি ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, পাশাপাশি হচ্ছে ডেসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে দিব। যারা নিতে চান হাসান নুরি ভাইয়ের সাথে কথা বলে কমিউনিকেশন করে তারপর হচ্ছে রেটটা ওনার কাছ থেকে জেনে তো আপনারা সরাসরি কথা বলে নেবেন হাসান নুরি ভাইয়ের সাথে। আরেকটা বিষয় হচ্ছে অযথাই ফোন দিবেন না। দেখা গেছে আপনি 10টা পাখি নেবেন, 10টা পাখির জন্য ফোন দিয়ে ওনাকে ডিস্টার্ব করবেন, এটা আসলে করাটা ঠিক না। 10টা পাখি আপনারা লোকাল জায়গা থেকে কিনে নেবেন, কিন্তু যারা 200 500 নিতে চান, 500 উনি বিক্রি করবে, তো 200 100 এরকম যারা নিতে চান সরাসরি এসে খামার থেকে দেখে নিতে পারবেন। পাশাপাশি ওনার সাথে কন্ট্যাক্ট করে যেভাবে আপনারা নিতে চান সেভাবে যদি উনি দিতে পারে তাহলে সেভাবে নেবেন। এটা হচ্ছে আমাদের কথা। আরেকটা বিষয় হচ্ছে আমরা যে এই বিষয়টা দেখি যে অনেকেই বলেন যে আমরা সবসময় চেষ্টা করি যে সবচেয়ে কম যে লাভটা সেই লাভটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ হচ্ছে বেশি লাভ দেখে আপনাদেরকে আকর্ষিত করতে চায় না, এবং সকল ব্যবসাতে হচ্ছে লাভ লস থাকে। আর খামার বিষয়টা হচ্ছে পাখির ব্যবসা, যেটা মানে পাখির ব্যবসা বলে, এই ব্যবসাতে আপনার লাভ লসটা একটু বেশি থাকে। লাভ হইলে অনেক বেশি হয়, লস হইলে অনেক বেশি হয়, অনেক সময় আবার অনেক সময় আসল আসল থাকে। তো আসলে হচ্ছে যে ইউটিউব দেখে আপনারা খামারে না এসে বাস্তব অভিজ্ঞতা নেবেন, হচ্ছে আপনার আশপাশে যারা খামারে আছে তাদের কাছে যাবেন। ইউটিউব থেকে হচ্ছে আপনারা একটা প্রাথমিক একটা ধারণা পাবেন যে এই কাজটা করতে গেলে কত টাকা লাগতে পারে বা কিভাবে লাগতে পারে, এই বিষয়ে একটা ধারণা পাবেন। কিন্তু বাস্তব অভিজ্ঞতা নিতে হলে আপনার পাশে যে খামারে আছে তাদের কাছে যাবেন, ওনাদের কাছ থেকে হচ্ছে সকল বিষয়ে জানবেন, এবং হচ্ছে কোন টাইমে পাখি তুললে ভালো হয় বা কোন টাইমে পাখি পালন করলে ভালো হয় সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো ভিডিও দেখি যে আপনারা সবকিছু করবেন এরকম না, বাস্তব অভিজ্ঞতা ছাড়া ভাই কোনো কিছুতেই সফল হওয়া সম্ভব না। আমরা মূলত হচ্ছে একটা খামারের কাছ থেকে ওই খামারের যেই অভিজ্ঞতাটা সেই অভিজ্ঞতাটাই আমরা তুলে ধরার চেষ্টা করি, পাশাপাশি হচ্ছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, যাতে আপনারা উপকৃত হন এবং আপনারা একটা বিষয়ে যাতে একটা সঠিক ধারণা পান। আর একটা বিষয় হচ্ছে লস এবং লাভের, অনেকেই কথা বলেন যে ভাই শুধু লাভের ভিডিও দেন, বা আমরা লসের ভিডিও দেই, কিন্তু লসের ভিডিওগুলো মানুষ দেখে কম, লাভের ভিডিওগুলোতে মানুষ আকর্ষণ বেশি থাকে। তো যে কোনো কিছু করতে হলে আগে লসের ভিডিওটা দেখতে হয়, দেখে তারপর হচ্ছে লাভের ভিডিও দেখবেন। লসের ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারবেন, লাভের ভিডিও থেকে আসলে খুব বেশি শিখতে পারবেন না, কিন্তু লসের ভিডিও থেকে শিখতে পারবেন, কারণ এখানে আপনার ব্যাপক একটা অভিজ্ঞতা আপনার হবে। তো যারা এই পর্যন্ত আজকে ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।